আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন ধরে ভিডিও করতে পারছি না, একটু ব্যস্ত, যার কারণে ভিডিও দেওয়াও হচ্ছে না। তো আজকে চলে আসছি, নানি বাড়ি যাচ্ছি, তো সেটার একটা ব্লগ আজকে ভাবলাম যে একটু করেই নেই, কারণ এমনিতে তো করা হয় না সাধারণত ব্লগিং। তো ব্লগ করার জন্য আজকে ভিডিও শুরু করে দিলাম। তো বাসা থেকে বের হয়ে গেছি, বাসা থেকে বের হয়ে স্টেশনে আসছি। আবার আমার খালামণি আসতেছে রাজশাহী থেকে। তো আমরা সেখান থেকেই ট্রেনে উঠবো আর কি। তো স্টেশনে ওরা যেহেতু ট্রেনে যাচ্ছে, তো আমরা আর বাসে গেলাম না। তো আমরা হচ্ছে রেলওয়ে স্টেশনে চলে আসলাম। আম্মু আর আমি স্টেশনে এসে অপেক্ষা করছি প্রায় 1 ঘন্টার মতো ধরে। আমরা 1 ঘন্টার উপরে মনে হয় আমরা বসেছিলাম স্টেশনে ট্রেনের জন্য। তো স্টেশনের দাঁড়াতে থাকতে অপোজিটে আবার দেখছি একটা জাদুঘর, ভ্রাম্যমাণ জাদুঘর। সেটা একটু দেখলাম ভিতরে গিয়ে, তো ভিডিও করতে দেয়নি, যার কারণে করতে পারিনি। তো দাঁড়ায় থাকতে ঘোরাফেরা করতে মিলতেই কিছুক্ষণ পরে আমাদের ট্রেন চলে আসছে। দেখেন যে এখন আমরা ট্রেনে উঠবো। তো আমরা হচ্ছে ট্রেনে উঠে গেলাম। আর এই দিকে আমার পুচ্চু বনিটা বের হয়ে গেছে, এই দেখেন পুচ্চু। আমরা এখন ট্রেনে উঠে গেছি, তো ট্রেন এখন ছেড়ে দিবে। আর ট্রেন তো ছেড়ে দিয়েছে। ট্রেন ছাড়ার পরে আশেপাশের জিনিসগুলো এত সুন্দর। বেসিক্যালি এটা একটা ট্রেন জার্নি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ট্রেন জার্নি সবাই পছন্দ করি আমরা, আর ট্রেনে ভালো লাগে যেতে। তো এখানে আবার যেহেতু যাচ্ছিলামই, যার কারণেই করা। আর এর সাথে এখন একটা ক্রসিং আছে, যার কারণে আমরা ওয়েট করছিলাম এখানে। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছায় যাব। আর একটা কথা, সেটা হচ্ছে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এত কষ্ট করে ভিডিও দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখন ট্রেন যেহেতু ছেড়ে দিয়েছে, তো কি সুন্দর সরিষার, মানে এত সুন্দর লাগছে সরিষা ফুলগুলো যে কি বলবো। তো যার কারণে আমি ভিডিও করছি, আর কিছু না। তো এখানে আবার ট্রেন একটা আমাদের জন্য ওয়েট করছিল, ক্রসিং আমরা চলে আসছি। তো এখন আর বাইরে হচ্ছে স্টেশনের বাইরে আমাদের জন্য অপেক্ষা করতেছে আমাদের একটা দাদু। তো আমরা বেসিক্যালি ওখানে গেলে, নানি বাসায় গেলে বা খালার বাসায় গেলে উনিই আমাদেরকে নিয়ে যায়। তো দাদু আবার বাইরে অপেক্ষা করছে, আমরা এখন অটোতে উঠে চলে যাব। তো এই আর কি আজকের ভিডিও, এই টুকটাক নিয়েই। কেমন হবে জানি না। তো আমরা এখন চলে আসছি। আর এটা পরের দিন সকালবেলা, দেখতেই পাচ্ছেন সকালবেলা উঠে হাঁস মুরগি সব বের হয়ে গেছে, গ্রামে যা থাকে। আর চুলায় রান্না হচ্ছে। তো গরুর মাংস রান্না করছে, আমি রেসিপি নিতে পারিনি। এদিকে সিম ভাজিও হয়ে গেছে, আন্টির রান্না করা শেষ। আর এদিকে আবার খালামুনি হচ্ছে চালও ভিজিয়েছে, পিঠার চাল, পিঠা টিঠা অনেক কিছুই করবে। তো সব কিছু তো করা হবে না সাধারণত। খালামুনিদের বাসায় গেলে আর আম্মু আছে, ওরা দুই খালা আমার, সবাই মিলে থাকলে তো অনেক গল্প হয়ে যায়, ভিডিও ওরকমভাবে করা হয় না, গল্প করতেই শেষ হয়ে যায়। আর এই মাছের, ছোটো মাছের চচ্চড়ির রেসিপিটা আমি পুরা দিব। আর এই রেসিপিটা আমার খালামণির হাতের অনেক টেস্ট হয়। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যে রেসিপিটি কেমন হয়, আর আমার সাথে শেয়ার করবেন যে কেমন লেগেছে রেসিপিটা। তো আর মাটির চুলার রান্না তো সাধারণত এমনিতেই অনেক টেস্ট হয়, কিন্তু এটা আবার অন্যরকম স্বাদ আর কি রান্নাটা। তো আর এটা রান্না করছে হচ্ছে মনে হয় ট্যাংরা মাছ আর কি মাছের জন্য ডিম, এই দুটা মিলে চচ্চড়ি করছে। তো এই আর কি। তো আজকে অবশ্য আমরা চলে যাব খালামণির বাসা থেকে। তো আমাদের ঘোরা হয়ে গেছে, প্রায় 2 দিনের মতো থাকলাম। তো এদিকে রান্না বান্না হোক, আমি ততক্ষণ একটু বাইরে ঘুরে আসি। চলেন আপনাদেরকে একটু দেখাই বাইরে গ্রামের দৃশ্য। তো প্রথমেই খালামণির এখানে বাসায় হচ্ছে আবার লাউয়ের গাছ হয়েছে একটা। তো অনেকগুলো লাউ ধরেছে, তো ছোট ছোট, বড় নাই, বড় থাকলে অবশ্য নিয়ে আসতাম। আর এদিকে দেখেন বাচ্চারা খেলতে ধরছে, আর এদিকে পানি দিচ্ছে। আমাদের এদিকে এটা শ্যালো মেশিন বলে। তো এটা দিয়ে যে ধানের জমিতে পানি দিচ্ছে, এটা হচ্ছে ধানের বীজ লাগিয়েছে, তো এটাই লাগাবে। আর এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরেরই মাছ কিন্তু রান্না করা হচ্ছিল। এই যে এই ক্ষেতে হচ্ছে ধানের ওই বীজগুলো লাগানো হবে। তো ধানের বীজ দেখতে এসে দেখলাম এদিকে আবার একটা অনেক সুন্দর সরিষা ক্ষেত।
তো ট্রেনে আসার সময় তো জাস্ট দূর থেকে দেখছি, তো এটা দেখে আর করতে পারলাম না, যার কারণে সরিষা খেতে চলে আসছি ঘোরার জন্য। এসে কয়েকটা পিক টিক তুলছি আর দেখছি, আর ফুলও তুলে নিয়ে আসছি। এটা দিয়ে হচ্ছে আমি ডিম ভাজি করব। এটা দিয়ে ডিম ভাজি কিন্তু অনেক টেস্ট হয়, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আমি এটা রেসিপি দিয়ে দিবনি। আর এদিকে দেখি আমি ওদিকে ঘুরে এসে দেখি আম্মু আবার এদিকে শাক তুলতে শুরু করে, তো শাক তোলা হয়ে গেছে। আর আমরা এদিকে চলে আসছি স্টেশনে, আজকে চলে যাব, খালামণিরাও চলে যাবে, আমরাও চলে যাব। তো আর ভিডিও করতে পারিনি, তো ট্রেন চলে আসছে। আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।